আমার বাবার বাড়ি নালিতাবাড়ি আর আমার শ্বশুর বাড়ি শেরপুর। মানে আমি গ্রামের মেয়ে, গ্রামের মুক্ত হাওয়ায় মুক্ত পরিবেশে ঘুরে বেড়াতাম। আমাকে হঠাৎ করে শহরে আসতে হয়েছে। আমি শহরে থাকতে অভ্যস্ত নই। মানুষ যেমন আয়না ঘরে বন্দি করে রাখা হয়, ঠিক একইভাবে আমার মনে হয় আমাকে যেন আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছে। বাইরে যেতে পারতাম না। গ্রামের সেই মুক্ত হাওয়া, পরিবেশ কোনো কিছুই পেতাম না। এক কথায় আমার প্রচণ্ড খারাপ লাগতো, বিরক্তি ফিল করতাম। কিন্তু কিছু করার ছিল না, কারণ বুঝতেই পারছেন বিয়ে করে ফেলেছি। চাইলেই কি আর এখান থেকে বের হতে পারবো? কখনোই না। তো আমি এটা বলতে চাচ্ছি যে যে পরিবেশে থাকতে অভ্যস্ত তাকে ঠিক ওই পরিবেশেই রাখা উচিত। কেননা শহরের একটা মেয়ে যেমন গ্রামে থাকতে পারে না। হ্যাঁ, কিছুদিন হয়তো বা আবেগের মুহে পড়ে থাকে, ভালো লাগে, একরকম ভালো লাগা কাজ করে, কিন্তু সময়ের সাথে সাথে বিরক্ত ফিল করে। আর পার্মানেন্টলিভাবে সে কিন্তু থাকতে পারে না, তাকে অবশ্যই ব্যাক করতে হয়। তেমনিভাবে গ্রামের একটা সহজ সরল মেয়েকে শহরে নিয়ে আসা আমার মনে হয় একদমই উচিত নয়। কারণ তার প্রমাণ আমি নিজে। খুব কষ্ট হয়, মানিয়ে নিতে খুব সমস্যা হয়। আমরা খোলা চুলে, পুকুর পাড়ে, মানে সব জায়গাতেই ঘুরে ফিরে থাকি। তো আমাদের একটা রুমের মধ্যে আটকা রাখা, আয়নাঘরের মতো বন্দি করে রাখা, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। বলে তো আর বোঝানো যাবে না যারা এরকম পরিস্থিতিতে না পড়েছে। সত্যি বলতে, আমি যদি আমার শ্বশুরবাড়ি 15 দিন থাকতাম, আমার বাবার বাসায় আমি 2 মাস থাকতাম, আমি আসতে চাইতাম না। আমাকে জোর করে নিয়ে আসতো। কি বলবো, ভীষণ খারাপ লাগতো। কিন্তু খুব দেরি করে ফেলেছি বুঝতে যে আমি এই পরিবেশে থাকতে পারছি না, অভ্যস্ত নই। আমাকে গ্রামের সেই মুক্ত পরিবেশে নিয়ে চলো, মুক্ত হাওয়া বাতাসেই আমি অভ্যস্ত, আমি ওইখানেই থাকতে চাই। কিন্তু পারিনি। সেজন্য আমি সবাইকে বলছি, যারা আমার গ্রামের বোনেরা বিয়ে শাদী করনি, তাদের উদ্দেশ্যে কখনো গ্রামের মুক্ত সুন্দর পরিবেশ ছেড়ে শহরের আবদ্ধ পরিবেশে পা রেখো না। এ যে ভীষণ জ্বালাময়, এটা মেনে নেওয়া যায়।